ফাল্গুনো মাধুরী তার চরণের মন্দিরে মন্দিরে নীলমণি মঞ্জরীর গুঞ্জন বাজায় দিল কিরে। আকাশ যে মৌন ভার বহিতে পারে নার নীলিমা বন্যায় শূন্যে উচ্ছলে অনন্ত ব্যাকুলতা, তারি ধারা পুষ্প পাত্রে ভরি নিল নীলমণিলতা। পৃথিবীর গভীর মৌন দূর শৈলে ফেলে নীল ছায়া, মধ্যাহ্ন মরিচিকায় দিগন্তে খোঁজে সে স্বপ্ন কায়া। যে মৌন নিজের চায় সমুদ্রের নীলিমায়, অন্তহীন সেই মৌন উচ্ছ্বসিল নীল গুচ্ছ ফুলে। দুর্গম রহস্য তার উঠিল সহজ ছন্দে দুলে, আসন্ন মিলনাশ্বাসে বধুর কম্পিত তনুখানি নীলাম্বর অঞ্চলের গুণ্ঠনে সঞ্চিত করে বাণী। মর্মের নির্বাক কথা পায় তার নিঃসীমতা, নিবিড় নির্মল নীলে আনন্দের সেই নীল দূতি। নীলমণি মঞ্জরীর পুঞ্জে পুঞ্জে প্রকাশে আকুতি, অজানা পান্থের মতো ডাক দিলে অতিথির ডাকে, অপরূপ পুষ্পচ্ছ্বাসে হে লতা চিনালে আপনাকে। বেল জুঁই সে ফালি রে জানি আমি ফিরে ফিরে, কত ফাল্গুনের কত শ্রাবণের আশ্বিনের ভাষা, তারা তো এনেছে চিত্তে রঙিন করেছে ভালোবাসা। চাঁপার কাঞ্চন আভা সে যে কার কণ্ঠস্বরে সাধা, নাগকেশরের গন্ধ সে যে কোন বেণীবন্ধে বাঁধা। বাদলের চামেলি যে কালো আঁখি জলে ভিজে, করবীর রাঙা রং কঙ্কন ঝঙ্কার সুরে মাখা, কদম্ব কেশরগুলি নিদ্রাহীন বেদনায় আঁকা। তুমি সুদূরের দুটি নূতন এসেছ নীলমণি, স্বচ্ছ নীলাম্বর সম নির্মল তোমার কণ্ঠধ্বনি, যেন ইতিহাস জালে বাঁধা নহ দেশে কালে, যেন তুমি দৈববাণী বিচিত্র বিশ্বের মাঝখানে। পরিচয়হীন তব আবির্ভাব কেন একে জানে, কেন একে জানে। এই মন্ত্র আজি মোর মনে জাগে, তাই তো ছন্দের মালা গাঁথি অকারণ অনুরাগে। বসন্তের নানা ফুলে গন্ধ তরঙ্গিয়া তুলে, আম্র বনে ছায়া কাঁপে মৌমাছির গুঞ্জরণ গানে। মেলে অপরূপ ডানা প্রজাপতি কেন একে জানে, কেন একে জানে। এত বর্ণ গন্ধ রসের উল্লাস, প্রাণীর মহিমা ছবি রূপের গৌরবে পরকাশ। যেদিন বিতানোর ছায়ে মধ্যাহ্নের মন্দবায়ে ময়ূর আশ্রয় নিল, তোমারে তাহারে একখানে দেখিলাম চেয়ে চেয়ে, কহিলাম কেন একে জানে। অভ্যাসের সীমাটা না চৈতন্যের সংকীর্ণ সংকচে, ঔদাস্যের ধুলা ওড়ে আখির বিস্ময় রস খোঁজে। মন জড়তায় ঠেকে নিখিলের জীর্ণ দেখে, হেন কালে হে নবীন তুমি এসে কি বলিলে কানে। বিশ্বপানে চাহিলাম কহিলাম কেন একে জানে। আমি আজ কোথা আছি প্রবাসে অতিথিশালা মাঝে, তব নীল লাবণ্যের বংশীধ্বনি দূর শূন্যে বাজে। আশি বৎসরের শেষ
চৈত্র ধরে ম্লান বেশ, হয়তোবা রিক্ত তুমি ফুল ফোটাবার অবসানে, তবু হে অপূর্ব রূপ দেখা দিলে কেন যে কে জানে। বলো তারে বলো, এতদিনে তারে দেখা হলো, তখন বর্ষণের শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে উন্মিলিত গুলমরের থলো, বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অনন্তের উঠস্তব গান, চক্ষে জল বহে যায়, নম্র হলো বন্দনায় আমার বিস্মিত মনপ্রাণ। দেবতার বর কত জন্ম কত জন্মান্তর, অব্যক্ত ভাগ্যের রাথে লিখিছে আকাশ পাতে এ দেখার আশ্বাস অক্ষর, অস্তিত্বের পারে পারে এ দেখার বারোতারে বহিয়াছি রক্তের প্রবাহে, দূর শূন্যে দৃষ্টি রাখি আমার উন্মনাখি এ দেখার গূঢ় গান গাহে। বলো আজি তারে চিনিলাম তোমারে আমারে, হে অতিথি চুপে চুপে বারম্বার ছায়া রূপে এসেছ কম্পিত মোর দ্বারে, কত রাত্রে চৈত্র মাসে প্রচ্ছন্ন পুষ্পের বাসে কাছে আসা নিঃশ্বাস তোমার স্পন্দিত করেছে জানি আমার গুণ্ঠন খানি, কাঁদাইছে সেতারের তার। বলো তারে আজ অন্তরে পেয়েছি বড় লাজ, কিছু হয় নাই বলা, বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যক্ষুশ্বাস, আমার বক্ষের কাছে পূর্ণিমা লুকানো আছে, সেদিন দেখেছ শুধু আমা, দিনে দিনে অর্ঘ্যমম পূর্ণ হবে প্রিয়তম, আজি মোর দৈন্য কর ক্ষমা। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম, দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙারে বক্ষ দলিত দ্রাক্ষা সম, কত যে বরণ কত যে গন্ধ, কত যে রাগিনী কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব, গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব, আপনি বড়িয়া লয়েছিলে মোরে না জানি কি সের আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী আমার প্রভাত, আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে, বর্ষার শরতে বসন্তে শীতে ধনিয়াচে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে, মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে, আপনার মনে করিছ ভ্রমণ
মম যৌবন বনে, কি দেখিছ বন্ধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি, পূজাহীন দিন সেবাহীন রাত, কত বার বার ফিরে গেছে নাথ, অর্ঘ কুসুম ছড়ে পড়ে গেছে বিজন বিপিনে ফুটে, যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার, হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি, তোমার কাননে সেটি বারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া, সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি, এখনো কি শেষ হয়েছে প্রাণের যা কিছু আছিল মোর, যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম ঘোর, শিথিল হয়েছে বাহু বন্ধন মদিরাবিহীন মম চুম্বন, জীবন কুঞ্জে অভিসার নিশা আজ কি হয়েছে ভোর, ভেঙে দাও তবে আদিকার সভা আনু নবরূপ আনু নব শোভা, নূতন করিয়া লক্ষ আর বার চির পুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। তখন রাত্রি আঁধার হল সাঙ্গ হল কাজ, আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ, মোদের গ্রামে দুয়ারে যত রুদ্ধ হল রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ, দ্বারে যেন আঘাত হল শুনেছিলেম সবে, আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে, নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলোস ফরে, দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে, নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘরে ভেবেছিলেম মেঘের গরজনী, ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরহরি, দু একজনে বলেছিল চাকার ঝনঝনি, ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনি, তখন রাত আঁধার আছে বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি, বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে, দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি, আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি, কোথায় আলো কোথায় মাল্য কোথায় আয়োজন, রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন, আয়রে ভাগ্য আয়রে লজ্জা, কোথায় সভা কোথায় শয্যা, দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন, ওরে দুয়ারে খুলে দে রে বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আঁধারে ঘরের রাজা, বজ্র রাখে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা, ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা, পত্র দিল পাঠান কেশর খাঁড়ে কেতুন হতে ভুনাগ রাজার রানী, লড়াই করি আশ মিটেছে মিয়া বসন্ত জয় চোখের উপর দিয়া, এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলব আমরা রাজপুতানি,
যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী। পত্র পড়ে কেশর উঠে হাসে, মনের সুখে গোফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাঠে সুরমা আঁকি দিল আঁখির পাতে, গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্র বারে দাড়ি দিল ছাড়া। পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোঁফে দিল চারা। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো, বোল ধরেছে আম্র বনে বনে, ভ্রমর গুলো কে কার কথা শুনে, গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো। কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো। কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা, পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানেতে তান ধরেছে মাসি। এলো তখন একশো রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা। পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, দাহিন হাতে বহে ফাগের থারি, নিবিবন্ধে ঝুলিছে পিচকারি, বাম হস্তে গুলাব ফাড়া ঝাড়ি। সারি সারি রাজপুতানি আসে, পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, আখের ঠাড়ে চতুর হাসি হেসে, কেশর তবে কহে কাছে আসি, বেঁচে এলে মনে যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি। শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্টহাসি, রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খাঁ রঙ্গভরে সেলাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, উঠতেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে, নববরণ ধরল বকুল ফুলে, রক্ত রেণু ঝরল তরু মূলে, ভয়ে পাখি কুজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে, কোথা হতে রাঙা কুচ্ছ টিকা লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে। চোখে কেন লাগছে না কোন নিশা, মনে মনে ভাবছে কেশর খাঁ, বক্ষ কেন উঠছে না কো দুলে, নারীর পায়ের বাঁকা নুপুর গুলে কেমন যেন বলছে বেসুর বুলে, তেমন করে কাঁকন বাজছে না, চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। পাঠান কহে, রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা, বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে, দেহে কিংবা মনে রাজপুতানির নাইক কোমলতা। তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তামালা, কঠিন হাতে মোটা সোনার বালা, দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেনকালে। তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে। কেশর কহে, তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে, আমারও সেই দশা, একশো সখী হাসিয়া বিবসা, পাঠানপতির ললাটে সহসা, মারেন রানী কাঁসার থালাখানা, রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠানপতির চক্ষু হল কানা। বিনা মেঘে বজ্ররবের মতো উঠল বেজে কাড়া না কাড়া, জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওষি, সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল কানাড়া। কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া, বাতাস বেয়ে ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগড়া ছিল যত, মন্ত্রে যেন কোথা হতে কেড়ে, বাঘির হলো নারী শয্যা ছেড়ে,
শত বীর ঘিরল পাঠানেরে, পুষ্প হতে একশো সাপের মতো, স্বপ্ন সমর না গেল উড়ে, পড়ল খসে ঘাগড়া ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা, ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে, কেতুনপুরে বকুল বাগানে কেসার খায়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা, যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। ডাক্তারে যা বলে বলুক না কো, রাখো রাখো খুলে রাখো শিয়রের ওই জানলা দুটো, গায়ে লাগুক হাওয়া, ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া। তিতো কড়া কত ওষুধ খেলেমে জীবনে, দিনে দিনে ক্ষণে ক্ষণে, বেঁচে থাকার সেই যেন এক রোগ, কত রকম কবিরাজি কতই মুষ্টিযোগ, একটুমাত্র অসাবধানেই বিষম কর্মভোগ। এইটে ভালো ওইটে মন্দ, যে যা বলে সবার কথা মেনে, নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা টেনে, ২২ বছর কাটিয়ে দিলেম এই তোমাদের ঘরে। তাই তো ঘরে ফরে সবাই আমায় বললে, লক্ষ্মী সতী ভালো মানুষ সতী। এ সংসারে এসেছিলেন ৯ বছরের মেয়ে, তারপরে এই পরিবারের দীর্ঘ গলি বেয়ে, ১০ ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে, পৌঁছিনু আজ পথের প্রান্তে এসে। সুখের দুঃখের কথা একটুখানি ভাববো, এমন সময় ছিল কোথা, এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, সে কথাটা বুঝবো কখন, দেখবো কখন, ভেবে আগু পিছু। এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে, ২২ বছর রয়েছি সেই এক চাকাতেই বাঁধা, আকের গড়ে আধা। জানি নাই তো আমি যে কি, জানি নাই এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা, শুনি নাই তো মানুষের কি বাণী, মহাকালের বিনায় বাজে। আমি কেবল জানি রাঁধার পরে খাওয়া, আবার খাওয়ার পরে রাঁধা, ২২ বছর এক চাকাতেই বাঁধা। মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন, থামুক তবে, আবার ওষুধ কেন। বসন্তকাল ২২ বছর এসেছিল বনের আঙিনায়, গন্ধে বিভোল দক্ষিণ বায়, দিয়েছিল জলস্থলের মর্মদোলায় দোল, হেঁকেছিল খোল রে দুয়ারে খোল। সে যে কখন আসত যেত জানতে পেতেম না, যে হয়তো মনের মাঝে সঙ্গপনে দিত নাড়া, হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাত, হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা। কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত চে, যেন রে কার পায়ের শব্দ শুনে বিহবল ফাল্গুনে। তুমি আসতে অফিস থেকে, যেতে সন্ধ্যাবেলায় পাড়ায় কোথা শতরঞ্চ খেলায়, থাক সে কথা আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা। প্রথম আমার জীবনে এই ২২ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে, জানলা দিয়েছে আকাশ পানে, আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে,
আমি নারী, আমি মহিষী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। 22 বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে, দুঃখ তবু ছিল না তার তরে, অসার মনে দিন কেটেছে আরও কাটত আরও বাঁচলে পরে। যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি, এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা, ঘরের কোণে পাঁচের মুখের কথা। আজকে কখন মোর কাটল বাঁধন ডোর, জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মহানায়, ওই অতলে কোথায় মিলে যায় ভাঁড়ার ঘরের দেওয়াল যত একটু ফেনার মতো। এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে, তুচ্ছ 22 বছর আমার ঘরের কোণের ধুলায় পড়ে থাক, মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক, দ্বারে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু, হেলা আমায় করবে না সে কভু, চাই সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে, গ্রহ তারার সভার মাঝারে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথায় রইল নির্নিমেষে। মধুর ভুবন মধুর আমি নারী, মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারী, দাও খুলে দাও দ্বার, ব্যর্থ 22 বছর হতে পার করে দাও কালের পারাবার। আমি পরাণীর সাথে খেলিব আজকে মলন খেলা, নিশীথ বেলা সঘন বরষা গগন আধার, হ্যালো বাড়ি ধারে কাঁধে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজকে কি কল্লোল, দে দোল দোল পশ্চাতে হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পড়া আমার বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলি আছে বুকের কাছে। আয় এতকাল আমি রেখেছি নুতারে যত্ন ভরে, শয়ন পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ারে রুধিয়া রেখেছি নুতারে গোপন ঘরে যত্ন ভরে, কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছি তার দুখানি হাতে স্নেহের সাথে, শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে,
পরশ করিলে জাগে না সে হার, কুসুমের হার লাগে গুরু ভার, ঘুমেই জাগরণে মিশি একাকার, নিশি দিবসে বেদনাবিহীন অসার, বিরাগ মরমে পশে আবেশ বসে, ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি, পাইনি খুঁজে বাসরের দ্বীপ, নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজে, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুছি কাহারে খুঁজি। তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা, রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি গাছে, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণীতে খেলিব দুজনে ঝুলানো খেলা, নিশীথ বেলা দেদুল দোল দেদোল দোল, এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল, বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল, দে দোল দোল আইরে ঝঞ্ঝা, পরাণ বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দে দোল দোল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিফল, দে দোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরছে আজ দুটো পাগল, দে দোল দোল দে দোল দোল দে দোল। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে, মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে, মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির বেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে, কবে বুঝি আন্তমা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে, মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে, ওলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে, আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে,
অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে, হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। সুধাইতারে, কি হয়েছে মামি? সে কেঁদে কয়, নিচে থেকে হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে, মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ পাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমাকে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝড়াবকুলের কান্না বেঁধিবে আকাশ, সেইখানে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে, বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়, হে বন্ধু বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা, পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে, তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায় জামর ধুলির ধন, জামর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে, সব নবিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মন লাগে করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক, মোর পাত্র রিক্ত হয় নাই,
শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগে কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ্যথালা, কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে। এবার পূজায় তারে আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছেন তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেতা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয়ে অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছেন সে তোমারই দান। গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়।